আসসালামু আলাইকুম। আজকে আমি যেখানে আছি এই রুটটার নাম হচ্ছে ডাঙ্গা। এই রুটটি মাধবদী থেকে পাঁচদুনা গেছে। সম্ভবত এটা মাধবদী পাঁচদুনার বাই রোড নতুন হয়েছে। রুটটি দেখতে এতটাই সুন্দর, নিরিবিলি পরিবেশ, সবুজ, এক্সট্রা কোনো গাড়ির চাপ নেই। একজন বাইকার হিসেবে এই রোডে বাইক চালানো এতটাই আরামদায়ক যা অন্য রোডে চালিয়ে এতটা মজা পাওয়া যায় না। এই রোডে বাইক চালিয়ে যতটা মজা পেয়েছি, একটা বাইকারের হয়তো কমফোর্টেবল স্বাধীনভাবে বাইক ড্রাইভ করার জন্য প্রতিটা বাইকার হয়তো এই রোডটাই বেছে নেবে। রোডটা এতটাই সুন্দর, নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ব্যস্ততম রোডের পাশে এতটা সুন্দর একটা রোড হয়েছে। আশা করি রোডটা সারা জীবন এমন সুন্দর হয়ে থাকবে।